This is a small fish, so I want to decide put push into the water. So my second time, it's দেখা যাক কি হয়। বসিটা কোটাইতেছে, নিয়ে যাচ্ছে। ও শিট, শর্ট মিস। মাই সেকেন্ড টাইম বড়শি ফলানো, দেখা যাক কি হয়। খোঁড়াচ্ছে, নিয়ে গেছে। এই যে আরেকটা a small fish. I push into the water this fish. This is a small fish, that's why I don't take it. I push into the water this fish. I caught a fish. This fish is so small, so I decide to push into the water. I caught a fish. This fish is so small, so I decide to push into the water. Another fish is really nice, but it's very small, so I push into the water. দেখা যাক কি হয় পরবর্তী কোটে। আরো একটি মাছ পেলাম, বাট দিস ইজ এ same fish, a small fish. I am too much broad to take this small fish. ভাল লাগে না, যেই কয়বার ফালাইছি সববারই দেখতেছি যে ছোট ছোট মাছগুলো উঠতেছে। গাইস, আপনারা কমেন্ট করে জানাবেন যে বড় মাছ কি দিয়ে ধরা যায়। আমি তো কাই দিয়ে মাছ ধরতেছি, সো বড় মাছগুলা কিভাবে ধরতে পারি আমাকে একটু কমেন্টে জানান। মাছটা দেখতে অনেক সুন্দর আছে। প্রত্যেকবারই এভরি টাইম আই ডু দিস ফিশ, দ্যাটস ওয়াই আই এম টু মাচ ব্রড। মাছগুলা ছাড়া হয়েছে নতুন, এই জন্য মনে হয় এরা বসি বেশি খায়, আর পোনা মাছগুলা বসি বেশি খায়। গাইস, বড় মাছ কীভাবে ধরতে পারি আমাকে একটু হেল্প করুন কমেন্ট করে। এটা এখন ফেলে দেই। এইবার দেখা যাক কি হয়, বড় একটা মাছ ধরতে পারি কিনা। এবার বসি খেয়ে ফেলেছে। আসলে পুকুরে ছোট মাছ থাকলে ছোট মাছগুলাই বসি বেশি খেয়ে ফেলে। দেখা যাক কে কোঠে কি হয়। এইবার বড় একটা উঠছে গাইস, দেখুন বড় একটা পোনা মাছ উঠছে।
এটাকে নিয়ে নেব এখন বালতির ভিতরে। আলহামদুলিল্লাহ মোটামুটি বড়ই আছে সাইজ মাস্টার। দেখুন গাইস, I caught a fish, a big fish I caught. After trying, I caught a big fish. Look very nice. This is a pona. Mirka. This is a rui mas. Too much broad to take this fish. This fish name is rui mas. It's so big. So I took for eating this fish. Okay guys, next I took this, then next I will show you which fish I caught. Guys, দেখতে পাচ্ছেন একটা মাছ ধরেই ফেললাম বড়। অনেক ছোট মাছ ধরার পরে এখন বড় একটা ধরলাম, ভালোই লাগতেছে। মাছটার ওয়েট মিনিমাম হাফ কেজি হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখা যাক এরপরেও পাই কিনা। আর এটাকে এখন রেখে দেব খাওয়ার জন্য। অনেক চেষ্টার পরে ছোট মাছের পরে একটি বড় মাছ উঠলো, আলহামদুলিল্লাহ। এখন বড়শিতে আদার লাগিয়েছি, দেখা যাক কি হয়। এই খোটে মাছ এখন আসবে, চারা দিয়েছি। এই তো আরও একটা পায়ে গেলাম। এটাও ছোট একটা মাছ, এটা রাখবো না, এটা ছেড়ে দিব। 4টা মাছ পাইছি টোটাল, 4টার ভিতরে 3টাই ছোট আর একটা বড় পাইছি। গাইস, বড়শিতে আদার গেঁথেছি, এখন ফেলাবো, দেখা যাক কি হয়। একটা খোট দিয়েছে, এই তো এই খোটটা মিস হয়ে গেছে, মাছ ওঠে নাই। আর দেখা যাক এবার কি হয় এই খোটে। মাছ আইছে, এই যে নিয়ে গেছে। আবার একটা ছোট মাছ উঠছে, খুবই বিরক্তিকর। ছোট মাছগুলো উঠলে আমার মেজাজ গরম হয়ে যায়। একটা বড় মাছ পাইছি, এরপরে সবগুলা ছোট মাছই উঠতেছে। একেবারে ছোট পোনা, যেটা উঠলে বিরক্তিই লাগে, বিরক্তি বোধ হয় আমার। এটা আমার 7 নম্বর খোট, দেখা যাক কি হয়। গাইস, খোড়াইতাছে বসি, নিয়ে যাইব কিন্তু ওঠে নাই মাছ। আমার 8 নম্বর খোট, এই যে দেখা যাক কি হয়। আর ভাবছিলাম একটা বড় মাছ উঠবো, কিন্তু দেখেন গাইস কি উঠেছে, এত ছোট মাছ, খুবই বিরক্তিকর লাগছে আমার কাছে। এক বড় মাছ উঠলে রাখা যায়, কিন্তু ছোট মাছ রাখা যায় না। মাছটাকে ধরেই ছেড়ে দেবো এখন। দেখতেই পাচ্ছেন গাইস কত ছোট মাছ। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।